টাইপিং টেস্ট ঠিক কিভাবে হয়, কোথায় গিয়ে তোমাকে টাইপিং টেস্ট দিতে হবে, এই যে টাইপিং টেস্ট সেটা কি বাংলা ইংরেজি দুটোতেই তোমাকে চেক করা হবে নাকি যে কোনো একটা ভাষায়? এই যে ইংরেজি নাকি বাংলা এটা কি তুমি চুজ করতে পারবে নাকি তোমাকে যে ভাষাতে টাইপিং করতে বলবে তোমাকে সেই ভাষাতেই টাইপিং করতে হবে? এবং সবথেকে বড় প্রশ্ন যেটা তোমরা করছো, স্যার টাইপিং করার সময় যদি কিছু ভুল হয় আমি কি ব্যাকস্পেস বা ডিলিট এই জায়গাটা ইউজ করতে পারবো? স্যার টাইপিং করার সময় নির্ভুল হতে হবে টাইপিং, যদি দু একটা ভুল হয়ে যায় তাহলে কি আমি বাদ পড়ে যাব? স্যার ঠিক কীরকম পরিবেশ থাকে? তো এই প্রশ্নগুলো যাদের মাথায় গ্রুপ সি পরীক্ষা দেওয়ার পর থেকেই ঘোরাফেরা করছে তাদের জন্যে আজকের এই ভিডিওটা করার আগে আমি অন্তত 10 জন এরকম পরীক্ষার্থীর সাথে কথা বলেছি যারা আগে কোনো না কোনো পরীক্ষায়, রাজ্য সরকারি পরীক্ষায়, সেটা হতে পারে ক্লার্কশিপ, সেটা হতে পারে আগের গ্রুপ সি এর পরীক্ষা যেখানে টাইপিং টেস্ট ছিল, দিয়েছে এবং পাশ করেছে, তাদের সেই অভিজ্ঞতার তথ্য তোমাদের সামনে আজকে আমি জানাতে চলেছি, যাতে ইতিহাস ভবিষ্যতের সাফল্যের পথ লিখতে পারে। তবে ভিডিও শুরু করার আগে একটাই কথা বলবো, যারা গ্রুপ সির পরীক্ষা, লিখিত পরীক্ষা বা চাকরি পাওয়াটা নিয়ে খুব সিরিয়াস, তাদের জন্যই আজকের ভিডিওটা। যারা শুধু পরীক্ষা দিয়ে আসার জন্য পরীক্ষা দিয়ে এসেছো, স্থির লক্ষ্য নেই, এখনো অবধি মিলিয়ে দেখোনি কটা ঠিক হয়েছে, বা এই বিষয়টা নিয়ে এতটা সিরিয়াস না, তারা প্লিজ এত পর্যন্ত দেখে স্কিপ করে যেও, কারণ তোমার জন্য এই ভিডিওটা নয়। তো হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু বিএসএসসিআই কম্পিটিটিভে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে জানাবো টাইপিং টেস্ট। সেই টাইপিং টেস্ট কিভাবে হয় তার সম্পূর্ণ গাইডলাইন এবং গেম প্ল্যান। বারবার বলছি, শুধু অভিজ্ঞতা বলবো না, তুমি কিভাবে এই টাইপিং টেস্টে নিশ্চিত রূপে সফল হতে পারো এবং বিএসএসসিআই তোমাকে ঠিক কিভাবে হেল্প করতে পারে তার A to Z আজকের এই ভিডিওটা থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে নাও, এমন কিছু কথা বলতে চলেছি যেগুলো এর আগে অন্তত ইউটিউবে এসে কেউ তোমাকে বলেনি, ঠিক আছে? তো চলো নেক্সট একটু দেখে নেওয়ার চেষ্টা করি আজকে কি আলোচনা করব। প্রথম যে প্রশ্ন তোমাদের, স্যার আমার এত টাইপিং স্পিড আছে, এটা কি যথেষ্ট? স্যার যদি ফেল করি কি হবে? স্যার কোন ভাষায় টাইপিং করতে হবে, কোনটা প্র্যাকটিস করব, বাংলা ইংরেজি নাকি দুটোই? আর স্যার আমার তো কোনো কম্পিউটার সার্টিফিকেট নেই, তাহলে আমি আদৌ চাকরিটা পাবো তো স্যার? কারণ আমার কাছে কোনো সার্টিফাইড কোর্স কিছু করা নেই, বাট আমি কম্পিউটারটা জানি, আমি টাইপিংটা জানি। তো তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে আমি শুরু করছি। তোমরা সকলেই জানো যে গ্রুপ সিতে 60 নম্বরের লিখিত পরীক্ষা হয়েছিল, তার সঙ্গে একাডেমিক 10, অভিজ্ঞতা 5 এবং কম্পিউটার টেস্ট বা স্কিল টেস্ট 15 নাম্বার আছে, তারপর 10 নাম্বারের ইন্টারভিউ। তবে এই প্রসেসটার মধ্যে দিয়ে তুমি ইতিমধ্যে চলেছো। এই প্রসেসের সবথেকে ইম্পর্টেন্ট ধাপ কিন্তু এটা, কারণ এটা যদি তুমি পাশ করতে পারো তাহলে তোমার ইন্টারভিউ পাশ করার চান্স অনেক অনেক গুণ বেড়ে যাবে। এটা কেন হয়তো তোমরা আমাকে জিজ্ঞাসা করবে, সময় আসলে তোমরাই বুঝতে পারবে। যতদূর শোনা গেছে সেটা হচ্ছে যত শূন্য পর তার 2x স্টুডেন্টকেই এই ইন্টারভিউ এবং টাইপিং টেস্টের জন্য ডাকা হবে। তাহলে টাইপিং টেস্ট পাশ করা মানেই ইন্টারভিউয়ে নিজেকে নিয়ে যাওয়া। এবং দেখো 2x মানে দ্বিগুণ, তো অনেকেই কিন্তু টাইপিং টেস্টে একটুর জন্য পিছিয়ে পড়বে এবং ইন্টারভিউয়ে গেলেই চাকরিটা পেয়ে যাবে, ঠিক আছে? তো তুমি যাতে পিছিয়ে না পড়ো, যাতে তুমি নিশ্চিত জিতে আসতে পারো, তার জন্যই আজকের এই সেশন, ঠিক আছে? তো 15 নম্বরের এই কম্পিউটার টেস্ট বা টাইপিং টেস্ট ঠিক কি থাকে তার আগে জানাবো কিছু ভ্রান্ত ধারণা সম্পর্কে। প্রথম কি, স্যার সার্টিফিকেট লাগবে, উইদাউট সার্টিফিকেট আমি কি আদৌ পাবো? পাগলের মতো সার্টিফিকেট খুঁজে যাচ্ছ, কোথাও ব্যাকডেটে সার্টিফিকেট পাওয়া যায় কি না? তো সবার প্রথমে বলি, চাকরি পেতে সরকার স্বীকৃত
যে কম্পিউটার সার্টিফিকেট বাধ্যতামূলক, এটা কিন্তু কোথাও বলা হয়নি। ঠিক আছে, বারবার বলছি, ওই সার্টিফিকেট লাগবেই এ কথা কিন্তু WBSSC গ্রুপ সির কোথাও উল্লেখ নেই। তাহলে কি বলেছে? সার্টিফিকেটের চেয়ে তোমার দক্ষতা বা স্কিল এবং টাইপিংয়ের নির্ভুলতা, অ্যাকিউরেসি অ্যান্ড স্পিড, সেটাই কিন্তু আসল চাবিকাঠি। কি বললাম? সার্টিফিকেট নয়, তুমি কতটা নির্ভুলভাবে কত তাড়াতাড়ি টাইপিংটা করতে পারছো সেটার উপরেই নির্ভর করবে তোমার টাইপিং টেস্ট বা কম্পিউটার টেস্ট বা স্কিল টেস্ট, এই ধাপটি। ঠিক আছে, এবং সবথেকে বড় কথা যেটা, স্যার কিভাবে টাইপিং টেস্ট হয়? দেখো, সবার আগে বলি, এই যে টাইপিং টেস্ট সাধারণত এই যে TCS, মানে যেখানে তোমরা সাধারণত অনলাইন এক্সাম দিতে যাও, রেল বা নেটের পরীক্ষা, CGL এর পরীক্ষা, CBT মোডে যে সমস্ত কম্পিউটার সেন্টারগুলোতে কম্পিউটার টেস্ট হয়, মানে পরীক্ষা হয়, অনলাইন টেস্ট হয়, যেখানে গিয়ে তোমরা খুব স্বাভাবিকভাবেই তোমাদের জন্য একটা জায়গা বরাদ্দ থাকে, তোমরা একেবারে সেখানে গিয়ে বসে পড়ো, গিয়ে পরীক্ষা দিতে শুরু করো। ঠিক এই প্রসেসেই এই সমস্ত জায়গাগুলোতেই তোমাদের কম্পিউটার টেস্ট বা টাইপিং টেস্ট নেওয়া হবে। স্যার পেছনে কেউ কি এসে দাঁড়িয়ে থাকবে? না, তুমি যাবে, তোমার জন্য সিট বরাদ্দ থাকবে, তুমি সেইটা দেখে লিস্ট দেখে ঢুকে যাবে, দেখবে একটা পাতা ফেলা আছে। ঠিক আছে, তো সেখানে গিয়ে তুমি স্ক্রিনে নিজেই সিলেক্ট করবে তুমি বাংলা নাকি ইংরেজি কোনটাতে পরীক্ষাটা দিতে চাও। ঠিক আছে, তুমি সিলেক্ট করবে, তোমার সামনে একটা স্ক্রিন খুলে যাবে, সামনে একটা পেপার দেওয়া থাকবে যেখানে কিছু ইংরেজি ওয়ার্ড বা একটা প্যাসেজ দেওয়া থাকবে বা বাংলা প্যাসেজ দেওয়া থাকবে। তুমি যে ভাষাটা চুজ করলে সেই ভাষার কাগজটা নেবে এবং তুমি টাইপিং করবে। যে মুহূর্ত থেকে তুমি টাইপিং করা শুরু করবে, কম্পিউটারের ওই ড্যাশবোর্ড বা ওই সফটওয়্যার তোমার স্পিড অ্যান্ড অ্যাকিউরেসি চেক করবে। কি বললাম? বোঝা গেল? আরও একবার বলছি, CBT মোডে বা কম্পিউটার বেস টেস্ট, অনলাইন টেস্ট যেগুলো হয়, যেমন CGL, CHSL, MTS এর মতো এক্সাম বা রেলের এক্সাম যে সমস্ত কম্পিউটার সেন্টারগুলোতে হয়, সাধারণত এই স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট সেই সমস্ত সেন্টারেই হবে। ঠিক আছে, এবং একসঙ্গে বহু ছাত্রছাত্রীর ডাক পড়বে, প্রত্যেকের আলাদা আলাদা স্লট থাকবে, তুমি সেই স্লট অনুযায়ী যাবে, তোমাকে নির্দিষ্ট জায়গায় বসাবে, তুমি পরীক্ষাটা দেবে, দিয়ে চলে আসবে। এবং সবথেকে বড় কথা, তুমি কম্পিউটারে বসবে, তুমি নিজেই চুজ করতে পারবে তুমি বাংলাতে পরীক্ষাটা দেবে নাকি ইংরেজিতে। তোমার সামনে পেপার রাখা থাকবে, সেটা দেখে তুমি টাইপ করবে, সাবমিট করবে, অটোমেটিক তোমাকে দেখিয়ে দেবে তুমি পাস করলে না ফেল করলে, তোমার স্পিড কত, তোমার অ্যাকিউরেসি কত, সবটাই তোমার সামনেই দেখিয়ে দেবে। তুমি ওটা দেখেই বুঝে যাবে তুমি পাস করলে নাকি ফেল করলে। সেই অনেকটা পুলিশের মাঠ পাসের মতো। পুলিশের চাকরিতে দেখবে আমরা লেখা পরীক্ষা দেওয়ার পরে আমরা যখন মাঠে যাই, আমরা মাঠ থেকে ফেরার পরেই বুঝতে পেরে যাই যে আমি পাস করলাম না ফেল করলাম। তো এখানেও ব্যাপারটা সেরকমই হতে চলেছে। ঠিক আছে, আরও তোমাদের কিছু প্রশ্ন ছিল, সেগুলো নিয়ে একটু দেখি। দেখো, পেজ দেখে স্ক্রিনে টাইপ করতে হবে, না দেখে কিছু করতে হবে না। ক্লিয়ার? ঠিক আছে, পেপার টু স্ক্রিন টাইমিং, ব্যাকস্পেস ব্যবহার করা যাবে? 100% যাবে। ব্যাকস্পেস মানে কি? ধরো CAT ক্যাটের জায়গায় CAD লিখে দিয়েছো তুমি কোনো কারণে, তাহলে ডিটা কি মোছা যাবে? 100% যাবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, তবে 10 মিনিটের মধ্যে সমস্ত ভুল সংশোধন করতে হবে। মোদ্দা কথা হচ্ছে, তোমার পরীক্ষা যখন শুরু হলো তখন থেকে 10 মিনিট তোমাকে সময় দেবে। তার মধ্যে তুমি যদি মনে করো যে 10টা ভুল করেছো, সেটাকে 10 বার ডিলিট করে নতুন করে লিখবে, তুমি সেটা করতে পারো। কিন্তু 10 মিনিট শেষে তুমি যে আউটপুটটা দিলে সেটাই তোমার রেজাল্ট। স্যার কতটা টাইপিং করতে হবে, স্পিড কত দেখবে তারা, কত স্পিড করলে আমি পাস করতে পারবো? তো সেখানে বলি যে এখানে তুমি যদি ইংরেজিতে টাইপিং করো তাহলে 10 মিনিটে তোমাকে 200টা শব্দ টাইপ করতে হবে। যদি তুমি বাংলাতে করো, ঠিক আছে, তাহলে তোমাকে 10 মিনিটে 100টা শব্দ টাইপ করতে হবে। মনে রাখবে, এখন তোমরা প্রশ্ন করবে যে স্যার বাংলাতে টাইপ করব নাকি ইংরেজিতে, কোনটা করলে ভালো হবে? অবশ্যই জানাবো। তবে তার আগে তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা কি? সেটা হচ্ছে যে তুমি সব সময় চেষ্টা করবে যাতে তোমার টাইপিংটা 100% নির্ভুল হয়, আর তার জন্যে নিয়মিত প্র্যাকটিস দরকার। আবারও বলছি, শুধু স্পিড নয়, স্পিড তো অবশ্যই দেখবে, কিন্তু তার সঙ্গে
তোমার অ্যাকিউরেসি কতটা ঠিক লিখতে পারছো, কতটা নির্ভুল করতে পারছো, সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। ঠিক আছে? তো এবার তোমাদের যে প্রশ্ন, স্যার বাংলা নাকি ইংরেজি কোনটা চুজ করব? সবার আগেই বলি, বাংলা টাইপিং চুজ করবে না। কেন স্যার? আমি বাঙালি, ঠিক আছে, আমি বাংলাটাই ভালো পারি, আমি ফোনে দুমদাম বাংলা টাইপিং করি, ঠিক আছে। স্যার এভাবে বলবেন না, বাংলা পক্ষ এসে আপনাকে ধরবে, ধরুক, কোনো অসুবিধা নেই, আমি সাকসেস চাই। বাস্তব যেটা সেটা তোমাদেরকে বলবো। সবার প্রথমে কি, বাংলা টাইপিংয়ের ক্ষেত্রে তুমি হয়তো অভ্রতে প্র্যাকটিস করে গেছো, তোমাকে একটা অন্য সফটওয়্যার দিয়ে দিল, তুমি গিয়ে করতে পারবে না। অসুবিধা হবে কি? অসুবিধা হবে না? হবে না? জানাও তো। ঠিক আছে, অচেনা সফটওয়্যারে পরীক্ষা দিলেই বিপদ। তুমি বাড়িতে একরকম প্র্যাকটিস করে গেছো, হাতটা সেট হয়ে আছে, ওখানে গিয়ে চলে গেল, কারণ তুমি তো জানো না বাংলা ঠিক কোন সফটওয়্যারটা তোমাকে টাইপিংয়ের জন্য দেবে। ঠিক আছে, আর বিভিন্ন জায়গাতে ওই যুক্তাক্ষর, ধরো লেখা আছে অক্ষরেখা, ঠিক আছে, কয় মূর্ধন্যস্বয়, ভাই বাংলাতে এত এরকম অক্ষর আছে, সেগুলোর শর্টকাট কি মুখস্থ করতে করতে তুমি পাগল হয়ে যাবে। ইংরেজিতে এসব কোনো হলন্ত, হস্যইকার, দীর্ঘইকার, হস্যউকার, জফলা, রফলা গল্পই নেই। তাহলে আমি যেটা সহজ সেদিকেই যাব, ঠিক কথা কি না? যেটা সহজ সেদিকেই যাব, আমি এত ঝামেলার মধ্যে পড়বই না। এবং 99% স্টুডেন্ট, 99.9% স্টুডেন্ট এটাই চুজ করে। ঠিক আছে, কি বলছে? সার্বজনীন লেআউট, যেটাকে বলা হয় কোয়ার্টি কিবোর্ড। ঠিক আছে, সেটা কি জানতে ইচ্ছা করছে, জানাবো, চিন্তা নেই। তো একটা সার্বজনীন কিবোর্ড, সবার জন্য সমান, একই, ও আলাদা করে টিসিএস তোমার জন্য কিছু আনতে পারবে না, কারণ এটা কোনো লোকাল ল্যাঙ্গুয়েজ নয়, এটার একটা স্ট্যান্ডার্ড লেআউট রাখতে হবে। যে কোনো সময় সফটওয়্যারে একই রকম কাজ করে, অর্থাৎ তুমি এই তোমার বাড়িতে করা কিবোর্ডে যেখানে এ পেয়েছো, ওখানে গিয়েও সেখানেই পাবে। হ্যাঁ, কী হতে পারে, এটা ওয়্যারলেস কিবোর্ড, ওখানে হয়তো ওয়্যার দেওয়া কিবোর্ড দেবে। এটা সাইজ একটু ছোট, ব্যাগের মধ্যে ঢুকে যায়, ওখানে হয়তো একটু বড় হবে। এখানে কিবোর্ডের এই সুইচগুলো একটু একটু ছোট আছে, ওখানে হয়তো আর একটু বড় হবে, এর বাইরে কিচ্ছু হবে না। সো বারবার যে জিনিসটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, তোমরা সব সময় চেষ্টা করবে ইংরেজিতে টাইপিং করবার, ওটা প্র্যাকটিস করে যাবে খুব ভালো করে। ঠিক আছে, এবার ঠিক আছে, অনেকেই ভাবছো বা অনেকেই মনে করছো যে স্যার কবে থেকে টাইপিংয়ের প্রস্তুতিটা নেব? স্যার আগে রেজাল্টটা আসুক, দেখে নিই, তারপর। স্যার সামনে তো ভোট, এখন তো কোনো কিছু হবেই না। একদম ঠিক বলেছো। তাহলে স্যার ভোটের পর থেকে শুরু করি? না, জীবনে একবার সুযোগ পেয়েছো, আবার কবে চাকরির পরীক্ষা আসবে পশ্চিমবঙ্গের বুকে কেউ জানে না। যদি লেখা পরীক্ষা ভালো হয়ে থাকে, যদি ভেতরে একটু হলেও ইচ্ছে থাকে যে একটা বাংলার বুকে চাকরি করব, তাহলে এখন থেকে এই স্কিলটা প্র্যাকটিস করো। স্যার যদি আমার নামটা কাট অফে না আসে তাহলে? স্যার দেখো, জীবনে কোনো কিছুই ফেলনা নয়। কি বললাম? এ জীবনে কোনো কিছুই ফেলনা নয়। আজকে তুমি যদি টাইপিংটা অ্যাকিউরেসির সহিত, স্পিডে, নির্ভুলভাবে করা শিখতে পারো, সেটা কিন্তু তোমার জীবনে সমস্ত ক্ষেত্রে কাজে লাগবে, সারা জীবন কাজে লাগবে। কি ঠিক বলছি না ভুল বলছি? এটা এমন একটা স্কিল প্রত্যেকটা স্টুডেন্টের, প্রত্যেকটা ইয়াং জেনারেশনের মানুষের শিখে রাখা উচিত। তাই শুধু এখানকার জন্যে শিখবো না, এটা নয়, এটা উপলক্ষ মাত্র। এই উপলক্ষে শিখে নাও, সারা জীবন, জীবনের সব জায়গাতে কাজে লাগাও। আরে বাবা, ডেটা এন্ট্রি একটা চাকরি পেতে গেলেও আজকাল টাইপিং স্পিডটা দেখা হয়, অ্যাকিউরেসি দেখা হয়। একটা বেসরকারি চাকরি করতে গেলেও যখন মেশিন টেস্ট হবে, তোমাকে বলবে তুমি নির্ভুল করতে পারছো কি না টাইপিং। তাই শিখে রাখলে কিন্তু মন্দ কিছু নেই। ক্লিয়ার? বোঝাতে পারছি? তাই ইমিডিয়েট তোমার এই স্কিলটা শিখে রাখা উচিত। দেখো, আমি শুধু টাইপিং করতে পারি, এটা সাফল্যের জন্য যথেষ্ট নয়। লাগবে কি? টাইপিং স্পিড, আর কি লাগবে? অ্যাকিউরেসি। নির্ভুলভাবে করতে পারছি তো,
আর তাড়াতাড়ি করতে পারছি তো। সে তোমার বাবাকেও একটা কাগজ হাতে ধরিয়ে দিলে তোমার বাবাও দেখে দেখে CAT টাইপ করতে পারবে। তাহলে তোমাকেই কেন কোম্পানি জবটা দেবে? তোমাকেই কেন সরকারি চাকরিতে পরীক্ষাতে দেবে? ব্যাংকের অনেক পরীক্ষাতে এবং আরও অনেক পরীক্ষার ক্ষেত্রে ক্লার্কশিপেই কোনো ইন্টারভিউ নেই, টাইপিং পাস করলেই চাকরি। তাহলে এই একটা স্কিল যদি তুমি শিখে রাখতে পারো, আপকামিং এক্সামগুলোতেও তোমার কাজে লাগবে। বোঝাতে পারছি? এবার একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে বলবো, সেটা কি, অনেকেই মনে করছেও যে স্যার আমার তো টাইপিং স্পিড 20 WPM আছে, ঠিক আছে, 20টা ওয়ার্ড পার মিনিট ইংরেজি আমি করতে পারি, কখনো কখনো 22টা হয়ে যায় স্যার, কোনো চাপ নেই, আমি ঠিক মেরে দেবো। দেখো, ঘরে বসে তোমার নিজের জানা পরিবেশে 20-22টা তুমি যদি করতে পারো আজকের ডেটে ওয়ার্ড টাইপ 10 মিনিটে, ঠিক আছে, 10 মিনিটে না, সরি 1 মিনিটে, পার মিনিটে, তুমি কিন্তু ওই পরীক্ষার হলে বসে ওই কম্পিউটার সেন্টারে এটা করে আসতে পারবে না। কেন স্যার? সেই আমি তো থাকবো, একই তো সফটওয়্যার। প্রথমত পরিবেশ খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কি বললাম? পরিবেশ খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তুমি করতে গেছো, তোমার মতো ওই ফ্লোরে তোমার সঙ্গে একই পাশে আরও 50 জন টাইপিং টেস্ট দিচ্ছে, খড়াস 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 খড়াস। বুঝতে পারছো পরিবেশটা ঠিক কীরকম হবে? একটু মনে করবার চেষ্টা করো তো। তুমি বাড়িতে যখন একেবারে সুন্দর করে পাখার তলায় বসে টাইপিং টেস্ট প্র্যাকটিস করছো কোলের মধ্যে কিবোর্ড নিয়ে, ওখানে তুমি টেবিলে বসে প্র্যাকটিস, তোমাকে পরীক্ষাটা দিতে হবে, চারিদিকে প্রচণ্ড আওয়াজ, কনসেন্ট্রেট করতে পারবে তো? দ্বিতীয়ত, তুমি তোমার বাড়িতে প্র্যাকটিসের জন্য একটা কিবোর্ড কিনেছো, সেটা একরকম সাইজে একভাবে হাত সেট হয়েছে, ঠিক আছে, ওটাও মোটামুটি নিয়ার অ্যাবাউট ওরকম, কিন্তু তবুও কিবোর্ডটা একটু অন্য। এটা হয়, খুব স্বাভাবিক। দেখবে তুমি যে কিবোর্ড ইউজ করছো, তোমার বন্ধু হয়তো একটা অন্য কোম্পানির কিবোর্ড ইউজ করছে, দুটোর লেআউট একই রকম হলেও, ঠিক আছে, তুমি যখন আঙুলটা বসাচ্ছ দেখবে একটু তোমার অসুবিধা হবেই। অনেকটা দেখবে ওই তুমি নিজের কাপড় পরে যতটা কমফোর্টেবল বা নিজের বাড়িতে ঘুমানোর সময় নিজের বিছানাতে যতটা কমফোর্টেবল, তুমি তোমার মামার বাড়ি বা তোমার বন্ধুর বাড়ির বিছানাতে গিয়ে হয়তো কোনো একদিন রাত কাটাতে হবে, তুমি কিন্তু অতটা কমফোর্টেবল নও। আমি কি ঠিক বলছি না ভুল বলছি? তাহলে এখানে তোমাকে উপায় কি করতে হবে? স্যার আমার কিবোর্ডটা নিয়ে পরীক্ষা দিতে যাওয়া যাবে না? না। স্যার কানে তুলেও বুঝে যাব? কোনোটাই পসিবল নয়, অবাস্তব কথা বলে লাভ নেই। তাহলে তোমায় কি করতে হবে? এই স্পিডটা 20 থেকে 22টাকে অন্তত পক্ষে 30 ওয়ার্ড পার মিনিট, 30 ওয়ার্ড পার মিনিট এটা করে তারপর তোমাকে পরীক্ষার হলে যেতে হবে। যদি আজকের দিনে এটা তোমার থাকে তাহলে বলবো শুধু ভাই প্র্যাকটিস করো, আর কিচ্ছু দরকার নেই। আজকের দিনে যদি এটা না থাকে, যদি এটা 24ও থাকে, আমি বলবো ইমিডিয়েট তুমি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো। স্যার আপনি তো অনেক কিছু বলছেন, আমি তো কিচ্ছু জানি না স্যার, সেই কবে বেসিক কম্পিউটার শিখেছিলাম, ঠিক আছে, আমার তো মনে হয় মিনিটে 2-3টে ওয়ার্ড টাইপ করতে পারবো। দেখো শুনতে যতটা সহজ লাগছে অ্যাকচুয়ালি এতটা সহজ নয়। টাইপিং মাস্টার বলে একটি সফটওয়্যার আছে, যে কোনো ওয়েবসাইটে গিয়ে গুগলে গিয়ে খুলে একবার নিজে প্র্যাকটিস করবে, ফোনে টাইপ নয় কিবোর্ডে টাইপ করবে, কিবোর্ডে টাইপ করে প্র্যাকটিস করবে। স্যার কিভাবে করব? তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করবে, ঠিক কালকে যেমন বলেছিলাম, যদি জানতে চাও টাইপিং টেস্ট কীভাবে হয় কমেন্ট করবে। আজকের এই ভিডিও তার জন্যে করা। তুমি যদি জানতে চাও স্যার আমার বাড়িতে ল্যাপটপ নেই, কম্পিউটার নেই, আমি ফোন থেকে কিভাবে টাইপিং প্র্যাকটিস করব থ্রু কিবোর্ড, আমাকে স্যার জানিয়ে দিন, আছি তো, জানিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। যদি তোমাদের জিজ্ঞাসা থাকে প্রত্যেকে কমেন্ট করবে, 100+ যদি কমেন্ট আসে তবেই কিন্তু আমি ভিডিওটা করব। ক্লিয়ার? তাহলে কি বললাম, এখন থেকে শুরু করতে হবে, টার্গেট রাখতে হবে 30 ওয়ার্ড পার মিনিট ইংলিশে। এটা যদি করতে পারো তবে গিয়েই এটা তোমার ওই 22 বা 23 পার WPM পরীক্ষার হলে আসবে। এটা ফ্যাক্ট বললাম, আমি নিজের মন গড়া কথা বলছি না। যারা যারা ক্লার্কশিপ পাস করেছে, যারা যারা গ্রুপ সি এর আগে এক্সাম পাস করেছে, যারা যারা ব্যাংকিংয়ের বিভিন্ন এক্সাম পাস করেছে উইথ টাইপিং টেস্ট,
তাদের এরকম প্রায় 10 জনের অভিজ্ঞতা শোনার পর আমি এই কথাগুলো তোমাদের জন্য বলছি। ঠিক আছে, আমি জানি অনেকের হয়তো বোরিং লাগছে, ঠিক আছে, কিন্তু তবুও কিছু করার নেই, প্রত্যেকের জন্য আমাকে বলতে হবে। ঠিক আছে, তাহলে ফাইনাল চেকলিস্ট এই মুহূর্তে তোমার কি করা উচিত? দেখো, সার্টিফিকেট নিয়ে চিন্তা বাদ দিন, কেবল দক্ষতার দিকে, স্কিলের দিকে, টাইপিংয়ের দিকে লক্ষ্য দিন। চেষ্টা করুন 100% অ্যাকিউরেসি বা নির্ভুলতা, এটাকেই পাখির চোখ করুন। নিরাপদ ও দ্রুত টাইপিংয়ের জন্য ইংরেজি ভাষাকেই বেছে নিন। ঠিক আছে, আঙুলের মাসল মেমোরি, ঠিক আছে, মাসল মেমোরি তৈরি করতে আজ থেকেই প্র্যাকটিস শুরু করুন। স্যার, মাসল মেমোরি আবার কী জিনিস? ইয়েস, মাসল মেমোরি কী জিনিস? দেখো, টাইপিং না আসলে শুধু দেখে দুমদাম করে যাবো এই জিনিস নয়, এটার মধ্যেও একটা সায়েন্টিফিক প্রসেস আছে। কি বললাম? এটার মধ্যেও একটা সায়েন্টিফিক প্রসেস আছে। তুমি হয়তো জানো না, তুমি যদি সঠিক পদ্ধতিতে টাইপিং শেখো তাহলে তুমি চোখ বন্ধ করে দিয়ে, তোমার চোখ বন্ধ থাকবে, তোমার পাশ থেকে কেউ ওয়ার্ড বলবে, তুমি টপ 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 টাইপিং করে দিতে পারবে। কিচ্ছু না, তুমি যদি বলো আমি তোমাকে দেখিয়ে দেবো, ঠিক আছে, ধরো পাশে একজন বসে, তুমি বাংলাতে বলবে, আমার চোখ বন্ধ করে দেবে, হাতে কিবোর্ড দিয়ে দেবে, আমি চোখ বন্ধ করে বাংলা টাইপিং তোমাদের সামনে করে দেব। বাংলা, হিন্দি, সংস্কৃত, ঠিক আছে, এই 3টে ভাষা আমি চোখ বন্ধ করে, ইভেন ইংলিশ, চোখ বন্ধ করে আমি টাইপ করতে পারি। কারণ এই টাইপিংয়ের সায়েন্টিফিক যে মেথড, সেটা আমি শিখেছি। কোথা থেকে? রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে শেখানো হয়েছিল। তো ঠিক কিভাবে তুমিও সেটা করতে পারবে সেটা কিন্তু আমরা তোমাদের জন্যে সেটা এনেছি, এবং কিভাবে দ্রুত নির্ভুলভাবে, ঠিক আছে, নির্ভুলভাবে তুমি টাইপ করতে পারবে, তার জন্যে আমরা এনেছি দ্য আলটিমেট টাইপিং গাইডেন্স নামক একটি ভিওডি কোর্স। ভিওডি মানে ভিডিও অন ডিম্যান্ড। এটা প্রি রেকর্ডেড ভিডিও কোর্স। এখানে স্টেপ ওয়াইজ ধরে ধরে টোটাল 12টা ক্লাসে আমরা সমস্ত জায়গাটা কভার আপ করেছি। কী কী কভার আপ করেছি চলো একটু দেখে নিই। ঠিক আছে, সবার প্রথমে, ঠিক আছে, এই দেখো একদম ক্লাস 1 ইনপুট আউটপুট ডিভাইস হোম রোজ কিজ। ঠিক আছে, ক্লাস 2তে সেকেন্ড ক্লাসে আমরা কি কি দেখেছি? ওভারভিউ অফ কোয়ার্টি কিবোর্ড লেআউট। ওই যে বলছিলাম ইংলিশের লেআউটকে বলা হয় কোয়ার্টি কিবোর্ড। তো এই কোয়ার্টি কিবোর্ড লেআউট জিনিসটা কি সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। ঠিক আছে, ডেভোরাক কিবোর্ড নিয়ে আমরা আলোচনা করেছি। ঠিক আছে, আগে তো কিবোর্ড এই জিনিসটার সঙ্গে তোমাকে ফ্যামিলিয়ার হতে হবে, সেটা করা হয়েছে। হোম রো কিজ অ্যান্ড দেয়ার ইম্পর্টেন্স, এটা নিয়ে আলোচনা করা হয়েছে 3rd ক্লাসে। এবং 3rd ক্লাসের সেকেন্ড পার্টে অর্থাৎ 4th ক্লাসে আমরা প্র্যাকটিক্যাল পার্ট শিখেছি। টাইপিং ইন প্র্যাকটিক্যাল কীভাবে করতে হবে, প্রপার হ্যান্ড পজিশনিং অ্যান্ড ফিঙ্গার প্লেসমেন্ট। তোমাকে যদি স্পিড এবং অ্যাকিউরেসি নিয়ে নির্ভুল টাইপিং করতে হয় তাহলে সবথেকে ইম্পর্টেন্ট তোমার আঙুলগুলো কোন আঙুল কোন কিবোর্ডের ওপরে কিভাবে বসবে। ঠিক আছে, এই প্লেসমেন্টটা সায়েন্টিফিক্যালি জানা এবং প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করা, যেটা কিন্তু এই 3.1 অর্থাৎ 4th ক্লাসে কিন্তু আমরা আলোচনা করেছি। ঠিক আছে, এরপর যদি বলা যায় 5th ক্লাস বা 4th ক্লাসে টাচ টাইপিং। ঠিক আছে, ওই খটখট খটখট করতে হবে না, জাস্ট টাচ করবে, টাইপিং হয়ে যাবে, স্মুথলি কাজ করবে। ঠিক আছে, ইম্পর্টেন্ট অফ টাচ টাইপিং। এবং দেখো বিল্ডিং মাসল মেমোরি, যে জিনিসটা কিন্তু আমি আগে বলেছিলাম, মাসল মেমোরি। ঠিক আছে, মানে তুমি চোখ বন্ধ করে শুধুমাত্র তোমার আঙুল ফিঙ্গারটাকে ঠিকভাবে চালিয়ে তুমি সম্পূর্ণ কিবোর্ড টাইপ করতে পারবে এবং কনফিডেন্সের সহিত। ক্লিয়ার? এরপর কি? ডেভেলপিং টাইপিং রিদম অ্যান্ড ফ্লো, কী করে আস্তে আস্তে স্পিড বাড়াবে। এবং 6th ক্লাসে স্পিড অ্যান্ড অ্যাকিউরেসি নিয়ে ইন ডিটেলস আলোচনা করা হয়েছে। এবং বারবার বলছি, এখানে কিন্তু ওই ডিজিটাল বোর্ডের সামনে দাঁড়িয়ে থিওরি বকবক করে গেছে না, একেবারেই নয়। একেবারে হাতে কিবোর্ড নিয়ে কিভাবে হবে সেই ফিঙ্গারিংটা কিবোর্ড রেখে টাইপিং করে স্যার দেখিয়ে দিয়েছেন। বোঝাতে পারছি? পশ্চিমবঙ্গের বুকে সবথেকে ভালো সায়েন্টিফিক টাইপিং কোর্স মাত্র 99-এ।
বিএসএসসিআই প্রোভাইড করছে। ঠিক আছে, এরপর কি 7 নম্বর ক্লাসে ফিজিক্যাল পার্ট 2 টাইপিং কমন ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ, যে ওয়ার্ডগুলো খুব কমন সেগুলো কি করে আরও তাড়াতাড়ি তুমি করতে পারবে, যাতে পরীক্ষার সময় তুমি স্পিডে বেরিয়ে যেতে পারো। এবং তার পাশাপাশি স্পেশাল ক্যারেক্টার, ঠিক আছে, সেই স্পেশাল ক্যারেক্টারগুলো কোথায় থাকবে তোমার, তার জন্য ফিঙ্গার পজিশন কেমন হবে সেটা 8 নম্বর ক্লাসে শেখানো হয়েছে। এবং 9 নম্বর ক্লাসে প্রপার হ্যান্ড পজিশন, দেখো এটা থিওরি ক্লাস, বাকি সব প্র্যাকটিক্যাল, থিওরিটা বলে দিয়েছি, থিওরি ক্লাস। ঠিক আছে, প্রপার হ্যান্ড পজিশনিং, ঠিক আছে, কীরকম হওয়া উচিত সেটা। এবং 10 নম্বর ক্লাসে অ্যাডভান্স টাইপিং স্কিল, প্রো লেভেলের টাইপিং তুমি কিভাবে করতে পারবে সেটা শেখানো হয়েছে, বোঝানো হয়েছে ভিডিও ক্লাসের মাধ্যমে। তো এভাবেই খুব সায়েন্টিফিক্যালি আমরা ক্লাসটা করেছি। এবং সবশেষে একটা এক্সট্রা মডিউল তোমাদের জন্য দিয়েছি, যেখানে সিস্টেম সফটওয়্যার, ডিভাইস, মেমোরি, অপারেটিং সিস্টেম, এসএমপিএস, মোডেম, এই জিনিসগুলো কি, একটা কম্পিউটারের ওভারভিউ, ওই যে অনেকে বলছে না কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট। ঠিক আছে, যদি আদার্স কোনো প্রশ্ন আসবে না সেটা নিশ্চিত, কিন্তু তবুও আমরা এই পয়েন্টগুলোকে তোমাদের জন্য রেডি করে দিয়েছি। তো কেমন লাগছে বলো? টোটাল 12টা ক্লাস পাবে, মানে 12টা ভিডিও পাবে। ঠিক আছে, এবং আজকে তুমি যদি নাও 6 মাসের ভ্যালিডিটি পাবে। নর্মাল হচ্ছে এটা 3 মাসের কোর্স, মানে আমরা 3 মাস দিই, কিন্তু আমরা আজকের জন্য তোমাদের এটাকে ডবল ভ্যালিডিটি করে দিলাম। ঠিক আছে, অর্থাৎ আজকে যারা যারা কিনবে তারা 6 মাস ভ্যালিডিটি পাবে। স্যার কোথায় গিয়ে পাবো, কিভাবে পাবো এই কোর্স? বিএসএসসিআই ডিজিটাল লার্নিং অ্যাপ গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবে, নিজের ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে রেজিস্টার করে নেবে। করার পরেই তোমার সামনে এই রকম একটা অংশ আসবে, এই পেড কোর্সের মধ্যে গিয়ে সার্চ করবে, তার আগে একটা অপশান আসবে দেখবে অল ক্যাটাগরিতে সিলেক্ট করে সেভ করে নেবে। ঠিক আছে, নিয়ে এটা আসার পর পেড কোর্সে গিয়ে তুমি একদম ওপরে সার্চ বার পেয়ে যাবে, সেখানে গিয়ে লেখো টাইপিং, লিখলেই তুমি এটা চলে আসবে। দেখবে ওই 104 টাকা বা 105 টাকা এরকম কিছু একটা দাম দেখাবে। তুমি একটা কুপন কোড ইউজ করবে। কি কুপন কোড? YT101, YT মানে হচ্ছে ইউটিউব, 101 আমার কুপন কোড। ঠিক আছে, এটা যখনই তুমি ইউজ করবে এই কোর্সটা তুমি 99-এ পেয়ে যাবে উইথ ডাবল ভ্যালিডিটি, 99 পেয়ে যাবে উইথ ডাবল ভ্যালিডিটি। তো যারা যারা টাইপিং টেস্ট নিয়ে চিন্তিত ছিলে, কিভাবে হয়, কোথায় গিয়ে হয়, কী তার পরিবেশ থাকে, পূর্ব অভিজ্ঞতা কি, আশা করি ক্লিয়ার করতে পারলে। এবার যারা মনে করছো যে টাইপিংটা সত্যিই শিখে রাখা দরকার, ঠিক আছে, শুধু এই গ্রুপ সি এর পরীক্ষা নয়, যে কোনো পরীক্ষাতে, সরকারি চাকরির এরকম অনেক পরীক্ষা আছে যেখানে টাইপিংটা খুব খুব ইম্পর্টেন্ট, তারা ইমিডিয়েট এই কোর্সটা পারচেস করো, দেখো এবং বাড়ি বসে প্র্যাকটিস করো। এটার জন্যে 2000-5000 টাকার কম্পিউটার কোর্স করার কোনো প্রয়োজন নেই, তোমাকে তো শুধু টাইপিংটুকু শিখতে হবে। ঠিক আছে, আর যারা মনে করছো স্যার বাড়িতে তো ডেস্কটপ, ল্যাপটপ, কম্পিউটার কিচ্ছু নেই, আমি কোথা থেকে করব, যদি তুমি চাও বাড়িতে বসে ফোনের মাধ্যমে কিভাবে টাইপিং প্র্যাকটিস করা যায় আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি আগামীকাল তোমাদের জন্যে এটার ওপর ইন ডিটেলস ভিডিও আনবো। কাজ হবে কোর্সটা পারচেস করে একটা ফোনে চালিয়ে দেখা হয়ে গেলে পজ করে আবার টাইপিং প্র্যাকটিস করা ওই ফোনের মধ্যে দিয়ে। এখন স্মার্টফোন হয়ে যাবে তোমার সাকসেসের সবথেকে বড় হাতিয়ার। তো কেমন লাগলো আজকের এই পুরো সেশনটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও বলছি, ফোন থেকে টাইপিং প্র্যাকটিস করার নিনজা টেকনিক যদি শিখতে হয় তাহলে অবশ্যই কমেন্টে সেটা জানিয়ে দিও। আজকের এই সেশন যদি ভালো লাগে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে এই পর্যন্তই, পরবর্তী তোমাদের কমেন্টের ওপর নির্ভর করবে ঠিক কী ভিডিও নিয়ে আসবো আমি, তোমরা যেমনটা চাইবে তেমনটাই আসবে। আজকে এই পর্যন্তই, পড়তে থাকো, লড়তে থাকো, নিজের জীবন গড়তে থাকো। ধন্যবাদ।